ম্যাম এসেছেন সোনাখালি থেকে। ম্যাম এর আগেও আমাদের কাছ থেকে দুবার গিফট নিয়ে গেছেন এবং আমাদের লাইভে বলা হয়েছিল যার লাইক কমেন্টে সবথেকে বেশি লাইক থাকবে তাকে আমরা একটা গিফট দেব। ম্যাডাম সেটা পেয়ে আপনি খুশি? হ্যাঁ, আমি খুবই খুশি। আমি এর আগেও লাইভের ভিডিও শেয়ার করেছিলাম, সেখান থেকে আমি গিফট পেয়েছি এবং এবারেও আমি গিফট পেয়ে যাচ্ছি। এরপরেও আমি লাইভে অংশগ্রহণ করব এবং এভাবেই সো মোটরসকে সাপোর্ট করবো এবং ভিডিওগুলো শেয়ার করবো। থ্যাংক ধন্যবাদ। ইউ ম্যাডাম।